কম খরচে দেশের বিভিন্ন প্রান্তে কৃষি পণ্য পৌঁছে দিতে কৃষি পণ্য স্পেশাল ট্রেন চালু করেছে রেলওয়ে। তবে যাত্রার প্রথম দিনেই কৃষি পণ্য ছাড়াই রহনপুর ছেড়ে যায় ট্রেনটি। ব্যবসায়ীরা বলছেন সকালে হওয়ায় ট্রেনটিতে পণ্য পরিবহন করতে পারছেন না তারা। তাদের দাবি সকালের পরিবর্তে ট্রেনটির শিডিউল যেন বিকেলে করা হয়। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আব্দুল সালাম তালুকদারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত থাকছে রিপোর্টে। কম খরচে উত্তরাঞ্চলের সবজি ফুলসহ কৃষি পণ্য দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে কৃষি পণ্য স্পেশাল ট্রেন চালু করেছে বাংলাদেশ রেলওয়ে। চাঁপাইনবাবগঞ্জের রহনপুর রেল স্টেশন থেকে ২৬ অক্টোবর আনুষ্ঠানিক যাত্রা শুরু করে ট্রেনটি। তবে যাত্রার প্রথম দিনে কৃষি পণ্য ছাড়াই রহনপুর ছেড়ে যায় ট্রেনটি। রহনপুর থেকে ঢাকার দূরত্ব ৩৪৬ কিলোমিটার। ট্রেনটি পরিবহন করতে খরচ হয় ৮,৯৬,৪৩২ টাকা। কিন্তু প্রথম দিনেই ট্রেনটিতে গেছে মাত্র ১৫০ কেজি ক্যারেট, ফলে ট্রেনটি আয় করেছে মাত্র ৩৬০ টাকা। প্রথম দিনে ট্রেনটিতে লোকসান হয়েছে ৮,৯৬,০৭২ টাকা। তবে কৃষি পণ্য না যাওয়ায় বৈরী আবহাওয়াকে দুষছেন রেল কর্তৃপক্ষ। এই ট্রেনটা ঢাকা সহ নাচল, আমনুরা, কাকনহাট, সারদা, রাজশাহী বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে এই ট্রেনটা ঢাকা পৌঁছাবে। তো আপাতত আজকে প্রথম দিন তো আবহাওয়া খারাপ, সেই জন্য আজকে আমাদের স্টেশন থেকে কোনো মালামাল বুকিং হয়নি আর কি। তবে ব্যবসায়ীরা বলছেন ভিন্ন কথা। ট্রেনটি ছাড়ার সময় সকালে হওয়ায় তারা সবজি কিনে ট্রেন ধরতে পারবেন না, তাই শিডিউল পরিবর্তনের দাবি তাদের। এখানে লেবারও খরচ কম, বুকিংও খরচ কম, সবকিছু খরচ কম। ওরা জানে কি যে পয়সা এখানে কম লাগে, তারপরও আমরা তাদেরকে সুপারিশ করলাম যে আরও কম দিও, কিন্তু তোমরা ট্রেনটাকে চালু করার ব্যবস্থা করো। এখন তো কিনবো, কেনার সময় তো পাবো না, এই জন্য বললো যে বিকালের পরে হলে খুব ভালো হবে। সকালে কাঁচামাল ভাঙে না, ভাঙে বিকালবেলা প্যাকেট করে বিকালবেলা দেওয়া যায়। আর এই মালটা যদি ট্রেনে দিতে হয় এই ট্রেনে, তাহলে গতকালকে ভাঙতে হবে, তাহলে 2 দিন রিটার্ন হচ্ছে, মালটা 2 দিনের বাসি হচ্ছে। এভাবে হয় না, সকালবেলা মাল ভাঙা সম্ভব না এত সকালে। রেলওয়ে সূত্রে জানা গেছে, মঙ্গলবার খুলনা, বৃহস্পতিবার পঞ্চগড়, শনিবার রহনপুর থেকে ঢাকায় কৃষি পণ্য নিয়ে যাতায়াত করবে ট্রেনটি। প্রতিদিন ১২০ টন পণ্য আনা নেওয়ার সুবিধা মিলবে এর মাধ্যমে। প্রতি কেজি সবজি ও কৃষি পণ্য বহনে খরচ পড়বে ১ টাকা ৮ পয়সা থেকে ১ টাকা ৪৭ পয়সা। ট্রেনের অত্যাধুনিক লাগেজ ভ্যানে ফল সবজি পরিবহন করা যাবে। এছাড়া রেফ্রিজারেটেড লাগেজ ভ্যানে হিমায়িত পণ্য মাছ, মাংস ও দুধ পরিবহন করা হবে। এই ট্রেনটিতে শীতাতপ নিয়ন্ত্রিত সহ মোট 5টি লাগেজ ভ্যান আছে। এই লাগেজ ভ্যানে সকল কৃষি পণ্য মালামাল সহ ডিম, মাছ, মাংস ইত্যাদি বুক করা যাবে। এই ট্রেনটিতে ঢাকা পর্যন্ত পরিবহনের জন্য কৃষকদের মাত্র ১ টাকা ৩০ পয়সা খরচ বহন করতে হবে কেজি প্রতি। সড়ক পথে রহনপুর থেকে ঢাকার বাজারে পণ্য পাঠাতে খরচ হয় প্রতি কেজিতে ২ থেকে ২.৫ টাকা, আর ট্রেনে সব মিলিয়ে খরচ পড়ে যাচ্ছে ৩ টাকারও বেশি। এর সঙ্গে ভোগান্তি তো রয়েছে, এজন্য ট্রেনে পণ্য পাঠাতে আগ্রহ দেখাচ্ছেন না ব্যবসায়ীরা। সানজানা তাবাসসুম, ভোরের কাগজ।